তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখুন কত বোমলা হয়েছে, মোটা মোটা বোমলা এবং চিংড়ি মাছ তো আছেই। তো আমাদের এই নৌকাটায় করে মাছ ধরতে যাওয়া হবে। চলুন যাই, তোমাদের দেখাই মাছ ধরা দৃশ্য। তো আমাদের মেশিন মারা হবে, বুঝে পড়বো। আমাদের দাদা তো মেশিন মারার তোরে একদম রেডি হয়ে পড়েছে। দেখা যাক মেশিনটাও মারবে। মেশিন মারা হয়ে গেছে। আমাদের নদীটা দেখুন, এই নদীর নাম হচ্ছে কার্জন কেক। এটা আমাদের নদী। আমরা এখন জাল তুলতে যাচ্ছি। তো জালের দড়ি আমরা ধরে ফেলেছি, এই দড়ি টানলেই জাল উঠবে। এই জাল তো উঠে গেছে, মাছ তো ছটকাচ্ছে মনে হচ্ছে। দেখা যাক জালে আজ কি মাছ পড়ে। এই জাল আর একটুখানি বাকি। কিন্তু মাছ তো পড়েছে, অনেক মাছ পড়েছে। তোমরা দেখুন মাছ তো অনেক হয়েছে, তুলতে পারছে না, তুলে নেবে। তো আমাদের এটা আরেকটা জাল ধরা হয়েছে, তারপরে আরেকটা জাল, এই জালটা টানা হচ্ছে। এই জালেও মাছ আছে মনে হচ্ছে। দেখা যাক এই জালেও কত মাছ পড়ে। বাবা, মাছ তো পড়েছে, কত মাছ হয়েছে তোমরা তো নিজেই দেখতে পাচ্ছ। তো এটা আমাদের নদী, এই নদীটির নাম হচ্ছে কার্জন কেক। নদীটি দেখুন কত বড়। তো আমাদের দুটা জাল তোলা হয়েছে, আরও একটা জাল বাকি আছে। ওই জালটা তোলা হবে, তারপরে আমাদের মাছ বাছা হবে। এই জালটা আরেকটা জাল ধরে নিয়েছি, এইটা তোলা হবে। তোলা বা হয়ে গেছে, এই আমাদের মাছ বাছা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ভিডিওটি দেখতে থাকুন। পরে আবার এরকম ভিডিও আসতে চলেছে।